আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আজ শুক্রবার, ছুটির দিনে আমি আমার আব্বুর সাথে, আমার ছোট বোন, আম্মু, আমরা চারজনে আমাদের মাঠে ঘের আছে, ওইখানে আমরা মাছ মারতে গেছি। তো আমি মাছ মারছি, আর আব্বু আব্বু এখন মাছ মারছে, তো একটু মনে হলো আপনাদেরকে একটু ভিডিও করে দেই। এখানে অনেক মাছ। তো আপনাদের মাছ মারার যে প্রস্তুতি, আমরা বড়শি দিয়ে মাছটা ধরছি। এই যে চেষ্টা করতেছে, আমার আব্বু চেষ্টায় আছে। তো দেখেন, মানে যদিও খুব রোদ, তারপরে অনেক বাতাস এখানে। এই যে বড়শিটা পানির ভিতরে আছে। এই যে চারিপাশে দেখছেন, এখানে হচ্ছে কলমি শাক, যেটা অনেক উপকারে। অনেক রকমের শাক আছে, কলমি শাক আরও বিভিন্ন ধরনের। আমাদের দেশ সবুজ আর সবুজ। দেখেন চারিপাশে সব কিছুই সবুজ, কত সুন্দর। তো খুবই ভালো লাগে মাছ ধরতে। আমি অবশ্য একটু একটু পারি, চেষ্টা করি আর কি, পারি বলবো না। তো তারপরেও আজকে আব্বুর সাথে গেলাম। আমি মাছ পেয়েছি, সে মাছের ভিডিওটা আপনাদেরকে দিব। তো এখন আব্বু মাছ মারতেছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। তো আমার পরবর্তী ভিডিওতে আমার মাছ ধরাটা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আজকে ভিডিও এ পর্যন্ত। আগামীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের সাহায্য সহযোগিতা আমাদের খুবই দরকার। তো বন্ধুরা, পাশে থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ বন্ধুরা।